হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, যেটা খুবই এফেক্টিভ একটা ভিডিও, তোমাদের খুব কাজে লাগবে। শীতকাল পড়ে যাচ্ছে, আর শীতকাল পড়ার সাথে সাথে কিন্তু আমাদের চিন্তা ভাবনা বেড়ে যাচ্ছে, বাচ্চাদের সর্দি কাশির সমস্যা কিন্তু দেখা দিচ্ছে আবার ঘুরে ঘুরে। আর শুধু শীতকাল কেন, বছরের অন্যান্য সময় যে সিজন চেঞ্জ হয় তখন কিন্তু এই সমস্যা নিয়ে আমাদের খুব ভুগতে হয়। তো আজকে বাড়িতেই থাকা কিছু সহজ উপকরণগুলো দিয়ে কিভাবেই তোমরা সর্দি কাশি লাগলে বাচ্চাদের এই সমস্যাগুলো হলে লাগাম টানতে পারবে, সেটাই কিন্তু আজকে দেখাবো। তো চলো শুরু করা যাক। আর বাচ্চার এই সময় এই সর্দি কাশি হলে একটাই সমস্যা যেটা হয়, যে বাচ্চা সারাদিন কান্নাকাটি করে, কিছু ভালো লাগে না ওদের, আর নাক টাক বন্ধ হয়ে যায়, রাতে ঘুমাতে পারে না, ওদের খুবই কষ্ট হয়। তো বাড়িতে থাকা এই সহজ উপকরণগুলো দিয়ে কিভাবে তোমরা খুব সহজে সারিয়ে তুলবে জাস্ট একটা রাতের মধ্যে, তো সেটাই চলো দেখা যাক। আমি কিন্তু আমার মেয়েদের যখনই সর্দি কাশি লাগে এগুলো ইউজ করি, আর খুব তাড়াতাড়ি কিন্তু রেজাল্ট পাই। একটা কথা আমি বলে দিতে চাই, যদি বাচ্চা কাচ্চা খুব বেশি পরিমাণে সর্দি লেগে থাকে, নাক বন্ধ হয়ে যায়, খুব সর্দি লেগে গেছে, বুকে কফ বসে গেছে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই ডাক্তারের কাছে পরামর্শ নিও। আমার বাচ্চার যখনই সর্দি কাশি লাগে, তোমার ডাক্তারের কাছে গেলেও তার সাথে সাথে কিন্তু আমি এগুলো কিন্তু প্রয়োগ করতেই থাকি, আর খুব তাড়াতাড়ি এফেক্ট হবে। তো চলো দেখা যাক। সর্দি কাশি লাগলে প্রথমেই বলবো যেটা, যে নাকটা সবসময় ক্লিয়ার রাখার চেষ্টা করবে, কারণ নাকে সর্দি জমে গেলে কিন্তু ওদের বিরক্ত হয়, না শ্বাস নিতে অসুবিধা হয়, এবং তার থেকেই ওদের কিন্তু একদম খুব খারাপ অবস্থা হয়। তো নাকটা সবসময় পরিষ্কার রাখবে। ন্যাসাল ড্রপের ইউজ করতে পারো। তো চলো শুরু করা যাক। ফার্স্ট পদ্ধতি আমি দেখাচ্ছি। একটা পাত্রের মধ্যে 1 কাপ জল নিয়েছি, সেটাকে ফুটতে দিচ্ছি, তার মধ্যে দিচ্ছে আদা কুচি। ঘরে থাকা আদা কুচি তো সবারই থাকে, আদা কুচি গুলো দিয়ে দিবে। এবং এটার মধ্যে আমি দিয়ে দিব 4-5টা গোলমরিচ, এটা ক্রাশ করে দিব, গোটা গোটা দিয়ে দিবে না, একটু ক্রাশ করে দিলে এটার এক্সট্রাক্ট গুলো খুব ভালো মতো জলের সাথে মিশে যাবে। এটা দিয়ে খুব ভালো মতো ফুটিয়ে এই 1 কাপ জলকে আমাদের 1/2 কাপের মতো করে নিতে হবে। 0 থেকে 6 মান্থ বয়সের বাচ্চাদের কিন্তু এটা খাওয়াবে না, তাদের মায়ের বুকের দুধ খাবে, আর তাছাড়া কিন্তু ডাক্তারের সাথে পরামর্শ করে নেবে। এটা 1 বছরের উপরে বাচ্চাদের উপর ট্রাই করতে পারো। এবার জলটা একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি, আর এটার মধ্যে আমি মিশিয়ে নিব জাস্ট একটু মধু। খুব ভালো একটা অর্গানিক মধু ইউজ করার চেষ্টা করবে। মধুতে তো জানোই কত পরিমাণে উপকারী উপাদান থাকে। আর আদাতে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, তোমার অ্যান্টিবায়োটিকেরও কাজ করে, শরীর গরম করে। গোলমরিচও কিন্তু সর্দির ক্ষেত্রে শরীর গরম করে। এটা 1 চামচ করে 1 বছরের উপরে বাচ্চাকে, এক ছোট চামচের 1 চামচ করে দিনে 3 বার খাওয়াতে পারো। আর 1 বছর 2 বছরের উপরের বাচ্চাকে 1/2 কাপের মতো করে দিতে পারো, দিনে 2 বার দিতে পারো, সকালে বিকালে। এবার চলে এসেছি দ্বিতীয় রেমেডিতে। বাচ্চাদের সর্দি কাশি লাগলে যেটা সবচেয়ে বড় সমস্যা, নাক বন্ধ হয়ে যায়, রাত্রিবেলা ঘুমাতে গেলে কিন্তু ঘুমাতেই পারে না ওরা, নাকটা বন্ধ হয়ে যাওয়ার জন্য। তো একটা পুঁটলি বা একটা খুব সাধারণ ঘরোয়া উপায়ের কথা বলছি, এটা পুঁটলি বেঁধে তোমরা যদি রাখো, সারা রাত নাকটা খোলা থাকবে এবং ওরা সুন্দর করে ঘুমাতে পারবে। করবে কি, শুকনো একটা তাওয়া নেবে, রুটির তাওয়াগুলো যা হয়, সেটার মধ্যে 2 কোয়া রসুন আর একটু জোয়ান নেবে। জোয়ান বলতে যেই জোয়ানগুলো আমরা মুখরোচক হজমকারক হিসেবে ইউজ করি, নুন দেওয়া, ওটা কিন্তু না। নর্মাল সাধারণ যে জোয়ানগুলো আছে বাজার থেকে কিনে আনবে, আর যদি ঘরে থাকে সেটা ইউজ করবে। করে তার মধ্যে 2 কোয়া রসুন দিয়ে এটা শুকনো ভাবে টেলে নিবে। এটার মধ্যে তেল তেল কিচ্ছু কিন্তু দিবে না, শুকনো খোলায় এইভাবে একটু নাড়াচাড়া করে নিবে। এবং এটা একটা তোমার পটলি বেঁধে এটা সারা রাত যদি রাখো বাচ্চার বালিশের আশেপাশে, এটার মধ্যে না, এটা রোস্ট করার সাথে সাথে হয় কি, একটা তীব্র গন্ধ বের হয়, যেই গন্ধে বাচ্চাদের নাক ঠাক একদম খুলে যায়। তো খুব সহজে এই দুটা ইনগ্রিডিয়েন্টস তো বাড়িতেই পাওয়া যায়, এই দুটা ইউজ করে তোমরা কিন্তু বাচ্চার সর্দির ক্ষেত্রে ইউজ করতে পারো। আমি কিন্তু সবসময় ইউজ করি, আর খুব ভালো রেজাল্ট পাই। একবার ট্রাই করে দেখতে পারো। এই দেখো, আমি সুতির কাপড়টা নিয়েছি, একটা রুমাল নিয়েছি পরিষ্কার, এবং তার মধ্যে ওগুলো সব জোয়ানটা রসুনটা নিলাম, এবং এটা আমি কিন্তু একটা পটলি বানিয়ে নিব। দেখো, এইভাবে খুব সাধারণভাবে একটা পটলি বানিয়ে নিব, এবং এই পটলিটাই সারা রাত বালিশের কাছে রেখে দেবো। এটা খুবই উপকারী হবে। এখন যে রেমেডিটা বলছি, এটা তো আমার খুব ফেভারিট আর খুব এফেক্টিভ। এটা ইউজ করে যদি তোমরা কোনো রকম উপকার না পাও, তাহলে ফিরে এসে আমাকে কমেন্ট বক্সে বলে যেও। তো প্রথমে এই বাটিতে একটু সরষের তেল নিয়েছি, তার মধ্যে ক্রাশ করা রসুন নিয়ে নিয়েছি। রসুনটা খুবই গরম, আর এটা কিন্তু খুবই ভালো একটা উপকরণ এই সর্দি কাশির পক্ষে। তো আমি কিন্তু খুব কম আঁচ করে নিয়েছি, বেশি আঁচে দিবে না, রসুন যাতে পুড়ে না যায়। তো রসুন দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি জোয়ান। তো এই তিনটাকে ভালো মতো একটু জ্বালিয়ে নেবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি অফ করে দিয়েছি,
দিয়েছি, কারণ বাটিটা গরমই আছে, এই গরমেই কিন্তু আমার এটা হয়ে যাবে। তো এটাকে আমি ছেঁকে নিব। আর এই তেলটা এতটা উপকারী, আমি যখনই লাগাই মানে বিশ্বাস করবে না, এক রাতের মধ্যে জাস্ট এটার উপকার কিন্তু আমি দেখতে পারি। তোমরাও নিশ্চয়ই পাবে। এবার এটা ছেঁকে নিয়ে এটা কিভাবে লাগাবে, বাচ্চার বুকে পিঠে ঘষে লাগাবে, আর অনলি রাত্রিবেলাতেই লাগাবে, দিনের বেলায় লাগানোর দরকার নেই। রাত্রিবেলায় যখন বাচ্চা ঘুমাবে এটা দিয়ে ভালো মতো মানে গরম, হাত গরম করে নিয়ে লাগাবে, হাতের মধ্যে ঘষে নিয়ে। আর এটা যখন লাগাবে ডাইরেক্ট ফ্যানের হাওয়ার নিচে বাচ্চাকে শোয়াবে না, ওকে একটু কভার আপ জামা পরে ঘুম পাড়াবে। দেখবে খুব তাড়াতাড়ি উপকার পেয়েছো। বুকে পিঠে হাতের তলা পায়ের তলা এটা ঘষে লাগিও। আশা করছি তোমাদের আর চিন্তা করতে হবে না দ্বিতীয়বার সর্দি কাশি নিয়ে। তো চলো, তোমার শিশু যেন ভালো থাকে, সুস্থ থাকে।